উপস্থিত সকল শ্রদ্ধেয় গুরুজনদের জানাই আমার আন্তরিক বিনম্র শ্রদ্ধা ও প্রণাম এবং ছোটদের জানাই আমার অপূরণ ভালোবাসা। আজকে আমি আমার সামান্য স্বরচিত কবিতার মাধ্যমে বিদ্যাসাগর মহাশয়ের উদ্দেশ্যে শ্রদ্ধা নিবেদন করছি। এখানে দাও দেন একাকী নক্ষত্র। অশিক্ষার কুসংস্কারের রুক্ষ স্বপ্নের পথ ধরে হেঁটে চলেছেন এক একাকী দীর্ঘদেহী ক্ষত বিক্ষত মন নিয়ে। বুকের মাঝে তীব্র রক্তক্ষরণের এক রাস যন্ত্রণা নীরবে সহ্য করে। দীর্ঘদিনের অন্ধ কুসংস্কারের অন্ধকারে সে পথ হয়েছে দীর্ঘ থেকে দীর্ঘ। অসহায় নারীদের নীরব কষ্টের দীর্ঘশ্বাসের অস্পৃতাকে মুক্তি দেওয়ার দীর্ঘ এক যাত্রা সেই একাকী নক্ষত্র। সাগর রাজার মৃত পুত্রদের মুক্তি দিয়েছিলেন রাজা ভগীরথ। গঙ্গার জলে মুক্ত হয়েছিল তাদের অতৃপ্ত আত্মার তীব্র আর্তনাদ। একাকী মানুষটা সামনের পথ বেয়ে হেঁটে চলেছে ভাগীরথের মতো প্রচিন্তা। গঙ্গার মতো হবে সেই মুক্তি, থাকবে আমাদেরই শাস্ত্রেরই নানা যুক্তি। শাস্ত্রের নাম দিয়ে স্বার্থের কৌলিন্য প্রথার অভিশাপে বলি হওয়া নিষ্পাপ মেয়েদের শাস্ত্রেরই যুক্তিতে দেবে মুক্তি। বেদের গার্গী মৈত্রীদের তীক্ষ্ণ জ্ঞানের আলো ঢেকে গেছে কুসংস্কারের দীর্ঘ বঞ্চনার চাদরে। মুখ বধির হয়ে বড় হয়ে ওঠা নিষ্পাপ বালিকার সাথে ঘটে বিয়ে নামক মিথ্যা প্রহসন। তারপর একদিন মিথ্যা পিতৃত্বের সামাজিকতার দায়ে ধীরে ধীরে মুছে যায় ছোট্ট মেয়েটার আলতারাঙ্গা দুটি পায়ের লাল রং। একাদশীর কঠিন ব্রত পালন, জীবনে অপরাধী না হয়েও অপরাধী সেজে এক কোণে পড়ে থাকে চুপচাপ ছোট্ট মেয়েটার মেয়েবেলা, পুতুল খেলা, আরো কত শত রঙিন স্বপ্ন। জ্ঞানের গঙ্গার জল দিয়ে সতীদাহ প্রথার চিতায় জল ছড়িয়েছিলেন রাজা রামমোহন। দেখিয়েছিলেন যোগ্য উত্তরসূরির পথ, কিন্তু পদে পদে কাঁটা বিছানো সেই পথ বড়ই একাকী নিঃসঙ্গ। আছে আপনজনেরই দেয়া বিশ্বাস ভঙ্গের ক্ষত, দূরে সরিয়ে দেওয়ার এক তীব্র যন্ত্রণা। কিন্তু সে পথের গতিতে যে হতেই হয় একাকী নিঃসঙ্গ, কারণ সত্য সবসময় বড়ই একা। দীর্ঘদিনের চলতে থাকা সেই পথে একাকী চলতে চলতে সেই একাকী নক্ষত্র কখনো কখনো থমকে দাঁড়ান। হঠাৎ করে সামনের আকাশে ভেসে ওঠে তার মায়ের নিষ্পাপ মুখ। মনে পড়ে যায় মায়ের মুখে শোনা তার প্রথম সেই মাতৃভাষা। ক্ষণিকের স্মৃতি মনে আনে সজীবতা। কর্ম তো তখনই ধর্ম হয়ে ওঠে যখন তার সততার গোষ্ঠী পাথরে দাগ কাটে। লোভ লালসার স্বার্থে বলি হওয়া গার্গী মৈত্রীদের চিতা ভস্মের উপর দিয়ে চলতে চলতে সেই নিঃসঙ্গ একাকী নক্ষত্র সামনের পথ বেয়ে এগিয়ে যায়। মনে মনে তার বারবার উচ্চারিত হয়ে চলা কথাগুলো ছড়িয়ে যায় আকাশে বাতাসে। যত্র নাব্যস্তু পূজ্যন্তে রম্যতে তত্র দেবতা, যত্রিস্তত্তু ন পূজ্যন্তে সর্বেস্তত্র অফলো। নমস্কার।